গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু মিনি ভ্লগ। এখন আমরা আছি হচ্ছে কোবলেঞ্জ, জার্মানি। এখন আমরা এসেছি হচ্ছে কোবলেঞ্জে, যেখানে রাইন রিভার আছে, ওখানে বোটিং করতে, একটা বোট ট্যুর আছে সেটা করতে। আর সেটাই এখন যাচ্ছি। টিকিট নেওয়া হয়ে গেছে, ওটাই যাচ্ছি। টিকিট, চলো। জার্মানির রাইন রিভারের ওপরে একটা খুব সুন্দর মনোরম বোট ট্যুর আছে, যেটার সময়সীমা 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা। আমরা বেছেছিলাম 1 ঘন্টার ট্যুরটা। যাওয়ার সাথে সাথেই পেয়েছিলাম ওয়েলকাম ড্রিঙ্কস। বোট ট্যুর তো এর আগে অনেকবারই করেছি, কিন্তু এটার ফিলিংস একটু অন্যরকম ছিল। কি জানি, 6 মাস বাদে পুষ্করের সাথে দেখা হওয়া, আর তারপরে পুষ্কর, প্রশান্ত, আমি সবাই মিলে এই ট্যুরটা কিন্তু ভীষণ মন থেকে ছুঁয়ে যাচ্ছিল। এই বোট ট্যুরের ওপর একটা ডিটেলসে ভিডিও আছে, চাইলে তোমরা দেখতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।